আসসালামু আলাইকুম মাই ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বোরহানি। সাধারণত বিয়ে বাড়িতে গেলে আমাদের এই বোরহানিটা বেশি খাওয়া হয়। তো কিভাবে আপনারা বাসায় এই বোরহানিটা খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন, আজকে আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমেই দেখে নিব বোরহানি তৈরি করার জন্য আমার কি কি উপকরণ লাগছে। চলুন তাহলে দেখে নিই। বোরহানি তৈরি করতে আমার প্রথমেই লাগছে মিষ্টি দই। এখানে আমি হাফ কাপ পরিমাণ মিষ্টি দই নিয়েছি এবং টক দই নিয়েছি 1 কাপ পরিমাণ, নিয়েছি চিনি, নিয়েছি ধনে পাতা পেস্ট, পুদিনা পাতা পেস্ট, এখানে আমি ধনে গুঁড়ো নিয়েছি, গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়োটা সাদাটা নিয়েছি আমি, এখানে নিয়েছি কাঁচামরিচ পেস্ট, নিয়েছি শুকনো মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, নিয়েছি বিট লবণ এবং লবণ। এখানে আমি ফুল ক্রিম মিল্ক নিয়েছি হাফ কাপ পরিমাণ, আর নিয়েছি লেবুর রস। এবার আমি ব্লেন্ডারের গ্লাসে প্রথমে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিব মিষ্টি দই। প্রথমে আমি এই টক দই এবং মিষ্টি দই দোনোটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এটাকে আমি প্রায় 2 মিনিট ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। বাস দইটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা পেস্ট নিয়েছি, সেটা এবার পুরোটাই দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। পুদিনা পাতাটা আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ এখানে নিয়েছিলাম পেস্ট, এবার এটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পেস্ট। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। যেহেতু আমি এখানে শুকনো মরিচও দিব এবং গোলমরিচ গুঁড়োও দিচ্ছি, তাই আমি কাঁচামরিচটা একটু কমিয়ে দিচ্ছি। তো এবার এতে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো 1 চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ পরিমাণ, এবার আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো 1/2 চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ পরিমাণ, দিয়ে দিলাম সরিষা গুঁড়ো 1 চামচ পরিমাণ। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ চিনি ইউজ করেছি, তো সেই চিনিটাও আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আর এবার এতে আমি দিয়ে দিব ফুল ক্রিম মিল্ক, যেটা আমি রেখেছিলাম, তো সেই মিল্কটাও আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে আমি প্রায় 2 মিনিট খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
বাস আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চামচ পরিমাণ, আর দিচ্ছি লেবুর রস। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস নিয়েছি। এবার সেই লেবুর রসটাও দিয়ে দিলাম। এবার এটাকে আবার আমি 1 মিনিট খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। বাস আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি আপনাদেরকে চামচ দিয়ে একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি বোরহানিটা ঠিক কতটা ঘন হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি 2টি গ্লাসে ঢেলে পরিবেশন করে নেব। আমি 1 পিস করে আইস দিয়ে দিচ্ছি, আর এটাকে সাজিয়ে দেওয়ার জন্য একটু পুদিনা পাতা উপর দিয়ে দিচ্ছি। বাস তৈরি হয়ে গেল খুবই মজাদার বোরহানি। এটি আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন, আর ঈদে গরুর মাংসের সাথে এটা একদম জমে যাবে। সো ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এন্ড শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই। আমি আবার ফিরে আসবো আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।